আসসালামু আলাইকুম ওয়ানটেক ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম ভিউয়ার্স। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি টপিকটা হচ্ছে যে দুটি 8 ইঞ্চি স্পিকার কীভাবে চালাবেন। তো ওই জন্য একটি ছোট্ট একটা এমপ্লিফায়ার তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো এই সার্কিটটা দিয়ে আপনারা 8 ইঞ্চি দুটি স্পিকার অনায়াসে চালাতে পারবেন। তো এটার নাম্বার হচ্ছে TDA 7297। আর এটার প্রাইস হচ্ছে আগে ছিল 70-80 টাকা, এখন হচ্ছে যে 110 টাকা বা 100 টাকা নেবে। তো আরেকটা প্রয়োজন হবে আমাদের ব্লুটুথ সার্কিট। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিনি ব্লুটুথ সার্কিট। এটা হচ্ছে 50 টাকা 60 টাকা নিতে পারে। তারপর লাগবে একটা ট্যাগ, তারপর একটি কোম্পানি বক্স। এটা এক একজন এক এক নামে ডাকে। এটা হচ্ছে মূলত থাকে যে ফ্রিজের যে লাইনগুলো করার জন্য 3 প্লাগের ওই, আর এটা একটা ডাকে নিয়ে নেবেন। তো এটা দিয়ে এইগুলো দিয়ে আমাদের কাজ কমপ্লিট হবে। আরেকটা লাগবে ফিমেল সকেট, যেটা হচ্ছে 12 ভোল্ট অ্যাডাপ্টার এক্সট্রা করে দিতে হবে আমাদেরকে। এটাতে কেন আটবে না। তো এই ফিমেল সকেটটা লাগবে। তো সর্বপ্রথম কী করতে হবে, আপনারা দেখতেছেন ট্যাগ অনুযায়ী যে এখানে যে ট্যাগটা আছে এই ট্যাগ অনুযায়ী ট্যাগটা কিন্তু কেটে নিতে হবে। আর এই সার্কিটের ভলিউমটা কিন্তু খুলে নিতে হবে। ভলিউমটা আমরা দেবো ঠিক মধ্যখান বরাবর, যে এদিক দিয়ে একটি ভলিউমে কাজ হবে। এই দিকে থাকবে যে আমাদের স্পিকারের লাইনগুলো। তো আমরা এদিক দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, প্লাস ভলিউমটাও খুলে নিচ্ছি। তো দেখুন আমি ভলিউমটা খুলে নিচ্ছি। এখন এই সার্কিটটা আমরা যে কোনোভাবে বসাইতে পারি। তো এটার সাথে কিন্তু একটা হিটসিন ব্যবহার করবেন। এই হিটসিনটা অবশ্যই ব্যবহার করতে হবে, কেননা না হলে আজ হিট হয়ে নষ্ট হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই হিটসিনটাকে কিন্তু এভাবে পাকে করে দিবেন। তারপর এখন আস্তে আস্তে আপনার ফিমেল সকেটের জন্য যে একটি ছিদ্র লাগবে ওইটা। তো আমি এই দিক দিয়ে ফিমেল সকেটটা ছিদ্রটা করে নিচ্ছি। তো আপনারা আয়রন দিয়ে করতে যাবেন না, আমার এই আয়রনটি কিন্তু নষ্ট আয়রন, আমি যার কারণে এটা ফ্লোরের কাজে ইউজ করতেছি। তো আপনারা ভালো আয়রন দিয়ে কখনো এটা করতে যাবেন না, আয়রনটা নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের প্লাস, আর এই পেজটা হচ্ছে আমাদের মাইনাস। ঠিক আছে, আমাদের কাজ হচ্ছে এইটা একটি ফিটিং করা, আর এটা একটি ফিটিং করতে হবে এইভাবে। দুই পেজে দুটি ছিদ্র দিয়ে দিছি। তো স্ক্রু দিয়ে এগুলো টাইট করে দিবেন, যে কোনো স্ক্রু দিয়ে। তো ভলিউমটা এভাবে ফিটিং করে দিবেন একটা নাট দিয়ে। তো এখন হচ্ছে আমাদের ব্লুটুথের জন্য 7805 একটা লাগবে আমাদের, 7805। ঠিক আছে, তো দেখতে পাচ্ছেন আমার সামনে এটা হচ্ছে 7805। এটা কিন্তু এই জায়গায় ব্যবহার করতে হবে। তো বিএস দেখুন 7805টি কিন্তু এইভাবে আপনারা ফিটিং করে দিবেন, যেখানে দেখতে পাচ্ছেন 12 ভোল্ট। ঠিক আছে, মধ্যখানে একটা গ্র্যান্ড কিন্তু। তো এই পেজে দেখুন এটা হচ্ছে আমাদের প্লাস, আর এটা হচ্ছে আমাদের মাইনাস। ঠিক আছে, তো আমরা এটাকে ফিটিং করে দিচ্ছি। তো আমাদের মিনি ব্লুটুথ সার্কিট যেটা, এটা দেখুন এখানে প্লাস মাইনাসটা লক্ষ্য করুন। দেখুন 3.3 ভোল্ট কিন্তু দিচ্ছি এখানে। তো এখানে এই যে একটা বাইরে হয়েছে না 5 ভোল্ট, এই 5 ভোল্টটা কিন্তু আমাদের ফ্লাশে দিয়ে দিবেন। তো ফ্লাশটা হচ্ছে যে এটা। তো এর পাশেরটা মাইনাস। ঠিক আছে, মাইনাসটা আমি দেখা দিচ্ছি লাইনটা কীভাবে দিবেন। গ্রাউন্ড থেকে এই যে ব্লুটুথ সার্কিটের গ্রাউন্ডে একটা দিয়ে দিবেন।
আমাদের ব্লুটুথ সার্কিটে কিন্তু 5 ভোল্ট লাইন দেওয়াটাই শেষ। তো এখন হবে যে আমাদের এখান থেকে, ঠিক আছে, তো এখান থেকে তিনটি বলতে একটা গ্রাউন্ড হবে এটার সাথে, আর দুই পাশে দুটি। তো আমরা এটাও গ্রাউন্ডও দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখুন মধ্যখানে কিন্তু গ্রাউন্ডে দিয়ে দিয়েছি, আর দুই পাশে দুটি কেবল, ঠিক আছে। এই দুই পাশে দুটি কেবল কিন্তু আমাদের ভলিউমে যাবে। তো ভলিউম হচ্ছে যে আমাদের এখানে লক্ষ্য করুন, প্রথম যে দুটি ফা কিন্তু এক লাইন হবে, ঠিক আছে। আমি এক লাইন করে দিচ্ছি, দেখুন এই মধ্যখানে দুটিও ঠিক একই হবে। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফা কিন্তু এক করে দিছি, সিঙ্গেল লাইন করে দিছি ডাবল লাইনটা। তো এখন হচ্ছে যে আমাদের যে ব্লুটুথ সার্কিট থেকে যে দুইটা এল আর আউট হবে, এই দুইটা কেবল নিতে হবে, দুইটা কেবল এক লাইন করে এই সুইচে দিয়ে দিতে হবে, কিন্তু সরি ভলিউমে লাস্টের ফা যেটা আছে এটাতে। তো ভিউয়ার্স এটা কিন্তু ভলিউমের, তখন এই ফাই চলে যাবে। আমি লাইনটা দিয়ে দেখাচ্ছি এটাতে। তারপর হচ্ছে এখানে লক্ষ্য করলে একটা জিনিস দেখতে পারবেন, এই সার্কিটের প্রথম দুটি ফা লাগবে না, মধ্যখানে যে দুটি ফা এটাও এক লাইন হবে। এই ফাটা কিন্তু আমাদের মধ্যখানে ভলিউমের যে মধ্যখানে আছে ফা, এই ফাতে চলে যাবে মধ্যখানে, ঠিক আছে। তো আরেকটা কেবল হচ্ছে গ্রাউন্ড, ঠিক আছে। গ্রাউন্ডটা যে কোনো জায়গা থেকে দিতে পারবেন। এটা হচ্ছে এই দুটি, এটা হচ্ছে যে গ্রাউন্ড, ঠিক আছে। গ্রাউন্ডটাও দেওয়া শেষ। আমাদের সুইচের লাইনগুলো দেওয়া শেষ। এখন হচ্ছে যে ফিমেল সকেট যেটা, এটা থেকে প্লাস মাইনাস লাইনটা বের করতে হবে। আর ভিউয়ার্স একটা কথা বলে রাখি, এখানে অন অফের জন্য একটা সুইচ ব্যবহার করে নেই, তো আমি অন অফের জন্য একটা সুইচ ব্যবহার করব। এই ব্যাস দিয়ে দিব অন অফ সুইচটা। তো এটার জন্য বক্স একটু কেটে নেবেন। তো ভিউয়ার্স দেখুন একটা সুইচ কিন্তু আমরা দিক দিয়ে ফিটিং করে দিয়েছি। তো এখন আমরা প্লাস মাইনাস অর্থাৎ 12 ভোল্ট যে চার্জার থেকে যে লাইনটা আসবে, প্লাস মাইনাসটা আমরা লাইনটা দিয়ে দিব এখন। তো ভিউয়ার্স এই যে ফিমেল সকেট দেখতেছেন, এটা থেকে প্লাসটা আমি প্লাস হিসেবে ধরে নিলাম। এই সাদাটা আমার কাছে প্লাস লাল কেবলটা নাই, আমি এটা হচ্ছে প্লাস ধরে নিলাম। ঠিক আছে, তো এখান থেকে সুইচের এক পাশে আমরা কেটে নিব, কেটে লাইনটা দিয়ে দিব। ঠিক আছে, ওখান থেকে মধ্যখানের ফা থেকে কিন্তু ফ্লাশটা সুইচের মাধ্যমে আসবে। এটা হচ্ছে আমাদের প্লাস, ঠিক আছে। আর মাইনাসটা আমরা কালো দিচ্ছি, প্লাস আর মাইনাস। তবে এখান থেকে একটা ইন্ডিকেটর দিয়ে দেবো, যাতে লাইনটা আসছে কিনা, না হলে তো বোঝা যাবে না। তো এটা একটা ইন্ডিকেটর দিয়ে দিব, তাও এই সকেট থেকে 1K রেজিস্টারের মাধ্যমে। তো ভিউয়ার্স দেখুন একটা ইন্ডিকেটরের ব্যবস্থা করব পরে। আমরা একটা ইন্ডিকেটর এই যে এদিক দিয়ে দিব, এটা সুইচ দেওয়ার সাথে সাথে যেটা জ্বলবে। আর এখন আমাদের কাজ হচ্ছে যে দেখতে পাচ্ছেন স্পিকারের যে লাইনগুলো, তো দুইটা করে 4টি কেবল নিয়ে নেব। নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই পাশে দুটি স্পিকার, এই পাশে দুটি স্পিকার লাইনটা দিয়ে দেবো স্যার।
স্পিকারের তো দেখাই আছে, দেখা এই যে কোন জায়গায় আছে দেখতে পাচ্ছেন আপনারা। তো ভিউয়ার্স স্পিকারের লাইনগুলো দেওয়া শেষ। তো এখন হচ্ছে যে আমরা বোল্ট যে লাইনটা 12 ভোল্ট এই লাইনটা কিন্তু দিয়ে দিব। সাদাটা আমরা ফ্ল্যাশ ধরে নিয়েছিলাম, ফ্ল্যাশটা ফ্ল্যাশে দিব। তো ফ্ল্যাশ মাইনাসটা দেখুন, এটা হচ্ছে যে আমাদের গ্রাউন্ড মাইনাস, আর এটা হচ্ছে যে আমাদের এই পাশে তো দেখালাম এখানে একটা ডায়োড আছে, এটা হচ্ছে যে প্লাস। আমাদের সব কাজ শেষ, এখন বাকি আছে জাস্ট শুধু এদিক দিয়ে একটা ইন্ডিকেটার দেওয়া। তো ইন্ডিকেটারটাও দিয়ে দিচ্ছি লাইনটা। তো ভিউয়ার্স এখন হচ্ছে ইন্ডিকেটারের জন্য একটা এলইডি বাল্ব দিছি। তো এখানে তো দুইটি ফাঁক দেখতে পাচ্ছেন। তো এখানে সুইচের দ্বিতীয় ফাঁকে কিন্তু একটা রেজিস্টার লাগবে, এটা হচ্ছে 1K রেজিস্টার। দেখতে পাচ্ছেন 1K রেজিস্টার, আর এই রেজিস্টার থেকে দুটো এলইডি বাল্বে দুটো লাইন নিব। তো এলইডি বাল্বের প্লাস মাইনাসটা দেখে নেবেন। তো ভিউয়ার্স এলইডি বাল্বের যে মাইনাসটা, তো মাইনাস আমাদের এই গ্রাউন্ডটা কিন্তু দিয়ে দিলে হবে, সুইচের পাশে যে একটা গ্রাউন্ড দিয়েছিলাম এটাতে। বাকি একটি কেবল, এটা হচ্ছে আমাদের 1K রেজিস্টার যে জায়গা দিয়েছিলাম সুইচের ওখান থেকে এই যে সুইচের ওপর 1K রেজিস্টারের উপর ওখানে দিয়ে দিবেন, শেষ কাজ। তো আপনারা সব কাজ আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটা অন করে দিবেন। তো আমার সব কাজ আপনাদেরকে দেখাইছি, আপনারা আশা করি বুঝতে পারছেন, না বুঝলেও সমস্যা নাই, আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এটি আমরা এখন যে কোনো জায়গায় কিন্তু ফিটিং করে দিতে পারবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের অ্যাম্পলিফায়ারটি তৈরি করা কমপ্লিট, জাস্ট এখন আমরা লাইনটা দিয়ে দেখব। তো লাইনটা দেওয়ার জন্য আমাদের লাগবে 12 ভোল্ট অ্যাডাপ্টার। তো অ্যাডাপ্টারগুলো 120-30 টাকা দিয়ে পাবেন, এগুলো বিভিন্ন প্রাইজের থাকে। আর আমি চার্জারটা লাইন দিয়ে দিই আগে দিই। তো এই লাইনটা এখন দিব। তো দেখতে পারতেছেন ইন্ডিকেটারটি কিন্তু আরসিএস সুইচ দেওয়ার সাথে সাথে। তো আমরা স্পিকার দিয়ে এখন চেক করে নেব সব কিছু ঠিক আছে কিনা। তো আমার সামনে দেখতে পাচ্ছেন কিন্তু এটা 8 ইঞ্চি একটি স্পিকার। তো 8 ইঞ্চি দুইটি স্পিকার আপনারা এই অ্যাম্পলিফায়ারটা দিয়ে চালাইতে পারবেন। তো সুইচটা দিচ্ছি। তো ভিউয়ার্স আপনারা শুনতে পাচ্ছেন সাউন্ডটা, ব্লুটুথের যে সাউন্ডটা ওইটা। তো আমরা ব্লুটুথ কানেক্ট করে দেখাই দিচ্ছি। তো দেখুন ভিউয়ার্স কানেক্ট হয়ে গেছে। তো বের দেখতেছেন এত সাউন্ড যে আপনি দুটি 8 ইঞ্চি স্পিকার অনায়াসে কিন্তু ব্যবহার করতে পারবেন এই অ্যাম্পলিফায়ারে। এখানে কিন্তু এখনো কিন্তু অর্ধেক সাউন্ড দেওয়া যায়নি, তারপরে স্পিকারে কি এরকম করতেছে আপনারা দেখুন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।